ভিউয়ার্স, সো আমি এখন লিখছি COUGH। সো COUGH, কফ। কফ কফ অর্থ কি? কাশি দেয়া। আমরা জানি কফ অর্থ কি? কাশি। ওকে, সো এই কফ অর্থ কি? কাশি দেয়া। এখন এই কফের সাথে আমরা আরেকটা ওয়ার্ড যোগ করে একটা নতুন শব্দ গঠন করতে পারি, সেটা হলো কফ ডাউন। COUGH, কফ ডাউন। সো কফ ডাউন হলো আমরা যখন অনেক সময় কোনো আলোচনা করি বা কোনো কথা বলি, অনেক সময় দেখা যায় যে কেউ একজন কথা বলতেছে, সেই কথাটা যেটা বলছে সেটা সঠিক না, বা যে কথাটা বলছে সেটা বলাটা উচিত না। পাশে থেকে একজন যদি সরাসরি বলে যে না তুমি থামো বা তুমি কথা বলো না, তাহলে কিন্তু অন্য লোক যারা থাকে তারা অনেক সময় মাইন্ড করে। তো এই জন্য কি করা হয়, অনেক সময় আমরা একটু কাশি দিয়ে একটু থামিয়ে দেওয়ার চেষ্টা করি। সো এই কাশি দিয়ে থামিয়ে দেওয়ার ইংরেজিটাই হলো কফ ডাউন। কাশি দিয়ে থামানো। কাশি দিয়ে থামানোকে আমরা কি বলি? কফ ডাউন। ওকে, সো এটা কিন্তু একটা কি বলে, ভদ্রতাও বলে, যে সরাসরি কিছু না বলা। তো সেই ভদ্রতা ইংরেজি কি? কার্টেসি। কি? কার্টেসি। কার্টেসি মানে কি? ভদ্রতা বা নম্রতা। নম্রতা। তো আমরা কি শিখলাম? কফ, কফ ডাউন, দেন কার্টেসি। কার্টেসি অর্থ কি? ভদ্রতা বা নম্রতা। ওকে, এরপরে আমরা খুব ছোট একটি স্পেলিং শিখব। ক্লোরোফর্ম। কি? ক্লোরোফর্ম। আচ্ছা, এই ক্লোরোফর্ম বানানটা কি হবে? আমরা হয়তো কি করব, CLO, ক্লোরো, ফর্ম FORM, এরকম আমরা একটা কিছু লিখব, তাই না? সো এই ক্লোরোফর্মটা আমরা কি করব, একটু বাংলায় যদি ভেঙে নেই, চলো রো ফর্ম। চলো রো ফর্ম। তাহলে আমরা কিভাবে লিখব? চলোকে লিখবো হলো CHLO। কি? CHLO, চলো। তারপরে কি? রোকে লিখবো RO, ফর্মকে লিখবো FORM। তাহলে কি হয়? CHLOROFORM, ক্লোরোফর্ম। তো এটা হলো কি? ক্লোরোফর্মের স্পেলিং। সো ক্লোরোফর্মের স্পেলিংটা আমরা এভাবে শিখতে পারি। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।